নমস্কার শিক্ষার্থীরা, রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনারের এই মডিউলে তোমাদের স্বাগত। এই সেশনে আমরা শিখব কিভাবে রেফ্রিজারেটর, বোতল কুলার, দৃশ্যমান কুলার, ডিপ ফ্রিজার, উইন্ডো এসি এবং স্প্লিট এসি এ ব্যবহৃত বিভিন্ন ধরনের কন্ডেন্সারের সাথে নিজেকে পরিচিত করা যায়। উদ্দেশ্য: এই অনুশীলনের শেষে তোমরা সক্ষম হবে একটি রেফ্রিজারেটরের কন্ডেন্সার চিহ্নিত করতে, একটি বোতল কুলার এর কন্ডেন্সার চিহ্নিত করতে, একটি দৃশ্যমান কুলারের কন্ডেন্সার চিহ্নিত করতে, একটি ডিপ ফ্রিজারের কন্ডেন্সার চিহ্নিত করতে, একটি উইন্ডো এসি এবং স্প্লিট এসির কন্ডেন্সার চিহ্নিত করতে। এখন চলো আমরা নজর দিই রেফ্রিজারেটরের, বোতল কুলার, দৃশ্যমান কুলার, ডিপ ফ্রিজার, উইন্ডো এসি এবং স্প্লিট এসিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কন্ডেন্সারের সাথে পরিচিত হওয়ার জন্য প্রয়োজনীয় টুলস, ইকুইপমেন্ট এবং কনজিউমেবলসের দিকে। টুলস, ইকুইপমেন্ট অ্যান্ড কনজিউমেবলস: ট্রেনিজ টুল কিট, oil can, refrigerator condenser, bottle cooler condenser, visible cooler condenser, deep freezer condenser, window AC or split AC condenser, cotton কাপড়, oil। এখন রেফ্রিজারেটর, বোতল কুলার, দৃশ্যমান কুলার, ডিপ ফ্রিজার, উইন্ডো এসি এবং স্প্লিট এসিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কন্ডেন্সারের সাথে পরিচিত হওয়ার প্রস্তুতিগুলো দেখা যাক। টাস্ক 1: রেফ্রিজারেটরে ব্যবহৃত কন্ডেন্সারের ধরন শনাক্ত করুন, দৃশ্যমানভাবে পরিদর্শন করুন, টেবিলে রেকর্ড করুন। স্ট্যাটিক বা স্টেশনারি কন্ডেন্সার হল এক ধরনের কন্ডেন্সার যা তামা বা অ্যালুমিনিয়ামের নল দিয়ে তৈরি কয়েকগুলির একটি সেট নিয়ে গঠিত। এগুলি সাধারণত রেফ্রিজারেটরের পেছনে বা নিচে অবস্থিত এবং তাপ অপসারণের জন্য প্রাকৃতিক পরিচলন এবং বিকিরণের মাধ্যমে কাজ করে। রেফ্রিজারেটরে স্ট্যাটিক কন্ডেন্সারের কার্যপ্রণালী: তাপ অপসারণ। রেফ্রিজারেন্ট বাষ্প ফ্রিজের কয়েলের ঘনীভূত হয়ে তাপকে বাইরের দিকে ছেড়ে দেয়। ঘনীভবন প্রক্রিয়া: রেফ্রিজারেন্ট কয়েলে ঘনীভূত হয়, তরলীকরণের জন্য আশেপাশে তাপ ছেড়ে দেয়। তাপ বিনিময়: রেফ্রিজারেন্টের তাপ পার্শ্ববর্তী বাতাসে স্থানান্তরিত হয়, যা তরলীকরণকে সহায়তা করে। সম্প্রসারণ এবং শীতলকরণ: কম চাপের কারণে রেফ্রিজারেন্ট ভালভের মধ্যে দিয়ে যায়, প্রসারিত হয় এবং শীতল হয়। শীতলীকরণের জন্য বাষ্পভবন: কয়েলের শীতল রেফ্রিজারেন্ট অভ্যন্তরীণ তাপ এবং শীতল সামগ্রী শোষণ করে। সঞ্চালন এবং পুনরাবৃত্ত চক্র: ফ্রিজের পছন্দসই শীতল তাপমাত্রা ধারাবাহিকভাবে বজায় রাখতে রেফ্রিজারেন্ট চক্র। টাস্ক 2: বোতল কুলারে ব্যবহৃত কন্ডেন্সারের ধরন চিহ্নিত করুন, দৃশ্যমানভাবে পরিদর্শন করুন, টেবিলে রেকর্ড করুন। বাণিজ্যিক পরিবেশে দক্ষ শীতলীকরণের প্রয়োজনের কারণে বোতল কুলারগুলি প্রায়শই জোরপূর্বক বায়ু কন্ডেন্সার ব্যবহার করে। বোতল কুলারে ফোর্সড এয়ার কন্ডেন্সারের কার্যপ্রণালী: তাপ অপচয়। বোতল কুলারের কম্প্রেসর রেফ্রিজারেন্টকে উচ্চ চাপের বাষ্পে রূপান্তরিত করে। ঘনীভবন প্রক্রিয়া: জোরপূর্বক বায়ু ঘনীভবনকারী উচ্চ চাপের বাষ্প গ্রহণ করে এবং তাপ বিনিময়কে ত্বরান্বিত করে।
তাপ স্থানান্তর এবং শীতলীকরণ। কয়েল উত্তাপ মুক্ত করে, জোরপূর্বক বায়ু সঞ্চালনের সাহায্যে রেফ্রিজারেন্ট ঘনীভূত করে। সম্প্রসারণ এবং শীতলীকরণ। রেফ্রিজারেন্ট ভালভের মধ্যে দিয়ে যাওয়া চাপ হ্রাসের কারণে গভীরভাবে প্রসারিত এবং শীতল হয়। শীতলীকরণের জন্য বাষ্পীভবন। কয়েলে ঠান্ডা রেফ্রিজারেন্ট উপাদানের তাপ শোষণ করে শীতল বজায় রাখে। সঞ্চালন এবং ক্রমাগত শীতলীকরণ চক্র। বোতল কুলারের তাপমাত্রা বজায় রাখতে রেফ্রিজারেন্ট চক্র এর বিষয়বস্তু শীতল করে। টাস্ক 3, দৃশ্যমান কুলারে ব্যবহৃত কন্ডেন্সারের ধরন চিহ্নিত করুন। দৃশ্যমানভাবে পরিদর্শন করুন। দৃশ্যমান কুলারে সাধারণত যে ধরনের কন্ডেন্সার ব্যবহার করা হয় তা হল বায়ু শীতল কন্ডেন্সার। এই কন্ডেন্সার রেফ্রিজারেন্ট থেকে পরিবেষ্টিত বাতাসে তাপ স্থানান্তর করে কাজ করে। এয়ার কুলড কন্ডেন্সারের কার্যপ্রণালী। রেফ্রিজারেন্ট প্রবাহ। রেফ্রিজারেন্ট তার বায়বীয় অবস্থায় সিস্টেম থেকে তাপ শোষণ করে এবং কন্ডেন্সারে প্রবেশ করে। তাপ বিনিময়। কন্ডেন্সার কয়েলগুলি রেফ্রিজারেন্টের তাপ অপসারণ করতে পার্শ্ববর্তী বায়ু ব্যবহার করে। ঘনীভবন। তাপ বিনিময় রেফ্রিজারেন্টগুলিকে ঘনীভূত করতে প্ররোচিত করে, তাপমাত্রা এবং চাপ হ্রাস করে। সংগ্রহ এবং সঞ্চয়। সংগ্রহিত তরল রেফ্রিজারেন্ট শীতল এবং কম চাপে পুনরায় প্রবেশ করে। বায়ু প্রবাহ। কার্যকর তাপ অপচয়ের জন্য পাখা বা ব্লোয়ারগুলি গুরুত্বপূর্ণ বায়ু প্রবাহকে উন্নত করে। চক্রের ধারাবাহিকতা। তরল রেফ্রিজারেন্ট সিস্টেমে পুনরায় প্রবেশ করে, তাপ শোষণের জন্য প্রস্তুত, বাষ্পীভূত হয়। টাস্ক 4, ডিপ ফ্রিজারে ব্যবহৃত কন্ডেন্সারের ধরন চিহ্নিত করা। দৃশ্যত পরিদর্শন করা। টেবিলে রেকর্ড করা। ডিপ ফ্রিজারে সবচেয়ে বেশি ব্যবহৃত কন্ডেন্সার হল ফিন্ড টিউব বা ওয়্যার অন টিউব কন্ডেন্সার এবং কিছু ক্ষেত্রে প্লেট টাইপ কন্ডেন্সারও ব্যবহৃত করা হয়। ডিপ ফ্রিজারে ব্যবহৃত কন্ডেন্সারের কাজের পদ্ধতি। রেফ্রিজারেন্ট ফ্লো। কম্প্রেসার থেকে উচ্চ তাপমাত্রা রেফ্রিজারেন্ট তাপ কন্ডেন্সারে প্রবেশ করে। হিট এক্সচেঞ্জ। কন্ডেন্সার ভাপ তাপ প্রকাশ করে, যা পৃষ্ঠের দক্ষ যোগাযোগের জন্য ডিজাইন করা হয়েছে। কন্ডেনসেশন। রেফ্রিজারেন্ট তাপ প্রকাশ করে, ভেপার থেকে লিকুইড পর্যায়ে শিফট করে। সংগ্রহ এবং স্টোরেজ। সংগৃহীত রিসিভার বা সঞ্চয়কারীতে সংরক্ষণ করা শীতল রেফ্রিজারেন্ট। দক্ষ তাপ অপচয়। কন্ডেন্সার ডিজাইন ডিপ ফ্রিজারের কম তাপমাত্রার তাপ অপচয়ের চাহিদা পূরণ করে, দক্ষ হিম শীতলীকরণ এবং ঘনীভবন সক্ষম করে। সাইকেল কন্টিনিউইটি। কন্ডেন্সারের লিকুইড রেফ্রিজারেন্ট মিটারকে এভাপোরেট পরিণত করে, তাপ শোষণ করে, চক্র অব্যাহত রাখে। টাস্ক 5, উইন্ডো এসি এবং স্প্লিট এসিতে ব্যবহৃত কন্ডেন্সারের ধরন চিহ্নিত করা। উইন্ডো এসি এবং স্প্লিট এসি উভয়ই সাধারণত এয়ার কুলড কন্ডেন্সার ব্যবহার করে। তাদের কনফিগারেশন ভিন্ন হতে পারে। দৃশ্যত পরিদর্শন করা। উইন্ডো এসি। উইন্ডো এসির কন্ডেন্সার সহ একটি কেসিংয়ের মধ্যে সমস্ত কম্পোনেন্ট। উইন্ডো এসি কন্ডেন্সারের কাজের পদ্ধতি।
রেফ্রিজারেন্ট কম্প্রেশন, গ্যাসীয় আকারে রেফ্রিজারেন্ট ঘর থেকে তাপ শোষণ করে কম্প্রেসারে প্রবেশ করে, যেখানে এটি সংকুচিত হয়। কনডেনসেশন, উচ্চ চাপ গরম রেফ্রিজারেন্ট গ্যাস বাইরের কয়েলে স্থানান্তরিত হয়, সেখানে এটি পরিবেশে তাপকে বহিষ্কার করে তরলে ঘনীভূত হয়। এক্সপ্যানশন ভালভ, উচ্চ চাপের তরল রেফ্রিজারেন্ট একটি সম্প্রসারণ ভালভের মধ্যে দিয়ে যায়, এর চাপ এবং তাপমাত্রা হ্রাস করে। ইভাপোরেশন, চাপের তরল রেফ্রিজারেন্ট ঘরের বাষ্পীভবনে প্রবেশ করে, ঘরের ভিতরের তাপ শোষণ করে এবং শীতল বায়ু প্রসার করে। সাইকেল কন্টিনিউয়েশন, রেফ্রিজারেন্ট কম্প্রেসারে ফিরে আসে সাইকেলটি পুনরায় চালু করতে। স্প্লিট এসি, স্প্লিট এসিতে কন্ডেন্সারটি কম্প্রেসারের সাথে আউটডোর ইউনিটে থাকে। স্প্লিট এসির কাজের পদ্ধতি। ইনডোর ইউনিট, এতে ইভাপোরেটর কয়েল এবং এয়ার হ্যান্ডলার অথবা ব্লোয়ার থাকে। ইনডোর ইউনিট ঘরের বাতাস থেকে তাপ শোষণ করে। আউটডোর ইউনিট, কম্প্রেসর এবং কন্ডেন্সার কয়েল থাকে। এখানে ভিতর থেকে শোষিত তাপ বাইরের পরিবেশে বহিষ্কৃত হয়। রিক্যাপ, এই বিষয়ে আমরা জানতে পারলাম রেফ্রিজারেটরের কন্ডেন্সার চিহ্নিত করা, বোতল কুলারের কন্ডেন্সার শনাক্ত করা, দৃশ্যমান কুলারের কন্ডেন্সার শনাক্ত করা, ডিপ ফ্রিজারের কন্ডেন্সার চিহ্নিত করা, উইন্ডো এসি এবং স্প্লিট এসির কন্ডেন্সার শনাক্ত করা। আমি আশা করি তোমরা সকলেই রেফ্রিজারেটর, বোতল কুলার, দৃশ্যমান কুলার, ডিপ ফ্রিজার, জানালা এবং স্প্লিট এসিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কন্ডেন্সারের সাথে নিজেকে পরিচিত করার প্রক্রিয়াটি বুঝতে পেরেছো। তোমাদের ধন্যবাদ শিক্ষার্থীরা। আসো আমরা পরবর্তী সেশনে দেখা করি। বিদায়।